বেঙ্গলি কুকিং অ্যান্ড ব্লগের পক্ষ থেকে সকলকে নমস্কার। আজ আবার একটি রেসিপি নিয়ে হাজির। আজকের রেসিপি চিকেন পপকর্ন। তো বাচ্চাদের খুবই ফেমাস, বড়োদেরও ভালো লাগে। তো চলুন চিকেন পপকর্ন কীভাবে বানানো হয় দেখে নিন। চিকেন পপকর্ন করার জন্য আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর এরকম এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি, একদম ছোটো ছোটো। ঠিক আছে, আমি 300 গ্রাম চিকেন নিয়েছি। এরপর এটা যে ম্যারিনেট করে রাখতে হবে সেটা হচ্ছে প্রসেস হচ্ছে অল্প পরিমাণ জিরে গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো, ঝাল নিজের টেস্ট অনুযায়ী, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ স্বাদ অনুযায়ী, অল্প পরিমাণ গরম মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখানে দেবো চিলি সস, গ্রিন চিলি সস, সয়া সস, আর রেড চিলি সস। টমেটো সসটা নয়, কিন্তু রেড চিলি সস। হ্যাঁ, বাস। আর এখানে দিতে হবে পরিমাণ আদা রসুনের পেস্ট। মানে 1 চা চামচের হাফ চামচ দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করতে হবে। ভালো করে মাখিয়ে এটা মিনিমাম 1 ঘন্টার মতন ম্যারিনেশনটার জন্য রাখতে হবে। চলুন 1 ঘন্টা পরে এটা বার করবো ফ্রিজ থেকে, ফ্রিজে রাখবো। তার মধ্যে কয়েকটা জিনিস করতে হবে, সেটা করবো। এরপর হচ্ছে উপরের যে কোটিংটা করার জন্য, যে পপকর্নের যে স্টাইলটা আসার জন্য, সেটা দেবো এখানে পরিমাণ মতন 1.5 চামচ আমি ময়দা নিয়ে নিচ্ছি, আর দেবো 1.5 চামচের মতন কর্নফ্লাওয়ার। আর এটার সাথে দেবো আমি লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণ, ব্যাস। এরপর এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি এখানে নুন দিচ্ছি না, কারণ যেহেতু আমার চিকেনে একটু বেশি নুন দেওয়া আছে, তার জন্য। চিকেন পপকর্নের জন্য তেল গরম করতে হয়ে গেছে প্রায়। তো এরপর যেটি করতে হবে, আমি একটা কাঁচের বয়েলে জল নিয়ে নিয়েছি এবং জলে বরফ দিয়ে দিয়েছি। এরপর কী করবো, 1 পিস করে চিকেন নেবো, 1-2 পিস করে দিয়ে এই ময়দাটা আর আলুটা যেটা মিক্স আছে সেটাতে ডুবাবো। তারপর এই ঠান্ডা জলটাতে ডুবিয়ে আবার একবার ময়দার মধ্যে ফেলে দেবো, দিয়ে মাখিয়ে ডাইরেক্ট এরকম করে করে তেলে দিয়ে নেবো। বাকিগুলো এরকম করে নিয়ে চলুন। একটু ভজকটর কাজ, কিন্তু খাওয়ার সময় আর ভজকটর এটা মনে হবে না। এই ময়দাটাকে, যেটা শুকনো ময়দাটা আছে সেটা ঝেড়ে নিতে হবে। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আর গ্যাসটাকে মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রাখবেন, হাইয়ে রাখবেন না, তাহলে ভিতরে চিকেনটা সিদ্ধ হবে। দেখুন চিকেন পপকর্ন হয়ে গেছে।
লাল করতে চাইলে আর একটু লাল করতে হবে। আওয়াজটা নিশ্চয়ই বুঝতে পারছে, শুনতে পাচ্ছে। চলুন বাকিগুলো এইভাবে ঠিক করে নেবো। চিকেনটাকে আমি আগে নিয়ে অ্যারোটা মাখিয়ে অ্যারোটার ময়দার মিশ্রণে তারপরে জল দিয়ে আবার রেডি করে রেখেছি। এটা শুধু তেলে ছেড়ে দেওয়া। চলুন তেলে ছেড়ে দিই। আবার বলছি, গ্যাসটাকে কিন্তু মিডিয়াম বা লোয়ে রাখবেন, তাতে চিকেনের ভিতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর চেষ্টা করবেন সবসময় এটা ডুবো তেলে ভাজার। দেখুন আবার একবার আর এক করে চিকেন পপকর্ন হয়ে গেল আমার। চলুন আর আছে অল্প পরিমাণ, সেটাও এবার ছেড়ে নিই। ছাড়া হয়ে গেছে, এবার ভাজা হলে দেখাচ্ছি। তো লাস্ট অর্ডার চিকেন পপকর্ন হয়ে রেডি হয়ে এসেছে। উল্টে পাল্টে নিচ্ছি। সবাই বাড়িতে এইভাবে বানান এবং বানিয়ে খেয়ে টেস্ট করে তারপর আমার ভিডিও বক্সে কমেন্ট করুন যে কেমন লাগলো না লাগলো। অবশ্যই ভালো লাগবে। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান আইকনটি দাবি রাখুন। পরবর্তীকালে ভালো ভিডিও চ্যানেল আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।